আসসালামু আলাইকুম। বিটি টু লন্ডন অ্যাডভেঞ্চারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমার এমন একটা বিপদ হয়ে গেছে। আমি আসছিলাম ইস্ট লন্ডনে, এখানে আমার মেয়ে মনুতার প্রাইভেট ছিল, ওকে দিয়ে আর একটা কাজ ছিল, কাজের জন্য আমি আসছি ফরেস্ট গেটে। তো ফরেস্ট গেটে এখানে কাজটা সেরে আহিলকে হচ্ছে ম্যাকডোনাল্ডস খাওয়াচ্ছিলাম। আহিল ক্যাপটা খুলে বাবা। কিন্তু দেখছি যে আমার গাড়ি আর স্টার্ট হচ্ছে না। তো ভাগ্য ভালো আমার হাজব্যান্ড ছিল এই এরিয়াতে, ওকে ফোন করছি, সে বলছিল 10 মিনিটের ভিতরে আমি আসতেছি। তো যাক আলহামদুলিল্লাহ চলে আসছে, আমার একটু সাহস বাড়ছে। তো ও এসে চেক করছে, আর যখন ও নিজে চেক করে হলো না, ওর একটা ফ্রেন্ড আছে, সে গাড়ি সার্ভিসিং করে, সো ওই ফ্রেন্ড ভিডিও কলে ইনস্ট্রাকশন দিচ্ছিল। ঠিক আছে, আমার হাজব্যান্ড হয়তো বা ওর গাড়িতে আমাকে পিক আপ করে নিয়ে যাবে, ওই যে ওই পাশেরটা ওর গাড়ি। কিন্তু গাড়িখান কিভাবে কি করবে, এখানে ফেলাই যেতে হবে। আসলে অনেক দিন হয়ে গেছে এই গাড়িটা চালাচ্ছি, 10 বছর ধরে নন স্টপ, কোনো দিন কোনো ডিস্টার্ব করে না। এত ভালো সার্ভিস দিল 10টা বছর। তো আর কত, এমনিও বেশ কয়েকদিন ধরে হাজব্যান্ড বলতেছিল যে তোমার একটা গাড়ি কিনে দিতে হবে, এই গাড়ি বলা যায় না কখন কি হয় না হয়। তো আমি তো আর ওরকম যাই না, টুকটাক জবে যাই, মেয়েকে এদিকে ওদিকে নিয়ে যাই প্রাইভেট। তারপরে হয়তো আমার কলেজ আছে, এখানে কলেজে আসি, বিউটি কলেজ। তো এইভাবে মানে আমার প্রয়োজনীয় খুঁটিনাটি কাজগুলোর জন্য এই গাড়িটা আমার ইউজ করা হয়, তাছাড়া ওইভাবে হয় না। এই জন্য আমি বলছিলাম না, এটা যেহেতু চলতেছে আমার নতুন গাড়ির দরকার নেই। কিন্তু আজকে হঠাৎ করে ভাগ্য ভালো, আমার হাজব্যান্ড এই এরিয়াতেই ছিল, ওকে ফোন করছি, বলতে আচ্ছা ঠিক আছে আমি 10 মিনিটের ভিতরে আসতেছি। তো আসলো, এখন দেখা যাক কি হয়। এখন এই মুহূর্তে নতুন গাড়ি কিনতে চাচ্ছি না আমার জন্য। আসলে দুইটা গাড়ি একসাথে অ্যাফোর্ড করা অনেক কঠিন হয়ে যায়। হ্যাঁ বলে আমরা বাসায় যাবো কিভাবে বলো আজকে? এই গাড়ি তো নষ্ট হয়ে গেছে, বলো কিভাবে বাসায় যাবো? না বাবা গাড়িটাই যাবে না। আচ্ছা আমি দেখতেছি। আচ্ছা ঠিক আছে, তাহলে এই গাড়ি কি করব? ইনস্ট্রাকশন দেন আমারে। হ্যাঁ এই গাড়ি নষ্ট হয়ে গেছে। আসলে অটোমেটিক গাড়ি তো একের পর এক মানে সাইন আসতেছিল, কিছুই বুঝতেছিলাম না। ব্রেক হার্ড হয়ে গেছে, ব্রেক আমি পা দিয়ে চেপেও নামাতে পারছি না, ড্রাইভ তারপরে রিভার্স কোনো কিছুই করা যাচ্ছে না। কিন্তু স্টার্ট হচ্ছে, লাইট জ্বলছে, আলহামদুলিল্লাহ স্টার্ট হয়েছে এখন ফাইনালি। বাট আমার ভয় লাগতেছে, আমি তো যাবো অনেক দূরে। এই যে আমার হাজব্যান্ডের গাড়ি থেকে এখানে চার্জ দেওয়া হচ্ছে, ব্যাটারিতে প্রবলেম হয়েছিল, আমি তো মনে করছি পার্মানেন্টলি গেছে। যাই হোক, হাজব্যান্ড আসার পরে গাড়ির ড্যাশবোর্ডটা খুলে চেক করলো, আর চেক করার পরে ও যে চার্জ দিচ্ছে এটা ওর গাড়ি থেকে, ওর গাড়ি স্টার্ট দিয়ে ওর গাড়ি থেকে আমার গাড়িতে চার্জ দিচ্ছে। আমি এটা আসলে বুঝি নাই, যদি ব্যাটারি ডাউন হয়ে যায়, আজকে নতুন একটা এক্সপিরিয়েন্স আমার হলো, যদি ব্যাটারি ডাউন হয়ে যায় তাহলে স্টার্টই হয় না, কিন্তু আমার স্টার্ট হচ্ছে, লাইট জ্বলছে। আমি আসলে গাড়িটা হেডলাইট অন রেখে আমি গাড়ির স্টার্ট অফ করছিলাম। হ্যাঁ এখন যেতে পারবো। আব্বু ব্যাটারি ডাউন হয়ে গেছিল, আমি ভয় পেয়েছিলাম যে গাড়ি, হ্যাঁ এখন হয়ে গেছে বাবা, হয়ে গেছে, বাবা এসে ঠিক করে দিল। যদি বাবা না থাকতো আশেপাশে তাহলে কি যে বিপদে পড়তাম বলার মতো না। আসলে আমি না গাড়ি করছিলাম, লাইট তারপর সবকিছু স্টার্ট অন রেখে আমি স্টার্ট বন্ধ করে আহিলকে পিছনে খাওয়াচ্ছিলাম। এই কয় মিনিটের জন্য ব্যাটারি ডাউন হলো বুঝলাম না। আসলে গাড়ি যান শেষ, অনেকদিন ধরে ইউজ করতেছি। আর এই যে এখানে যে ব্যাটারি পোর্টেবল চার্জারটা দেখতে পাচ্ছেন, যারা ড্রাইভ করেন অন্তত গাড়িতে একটা রেখে দিবেন। আমাদের একটা আছে, আমার গাড়িতেই ওটা ছিল, কিন্তু ওটা চার্জ দিতে হলে অন্য একটা গাড়ির স্টার্ট গাড়ি লাগবে, ওই গাড়ি থেকে আমার গাড়িতে চার্জ দেবো। কিন্তু এটা ব্যাটারিতে বাসাতে চার্জ দিয়ে গাড়ির ভিতরে রেখে দেওয়া যাবে। এটা যদি সাথে থাকে তাহলে এরকম বিপদ হলে আপনি নিজেই করতে পারবেন কারোর হেল্প ছাড়া। তো যাই হোক আলহামদুলিল্লাহ আমার হাজব্যান্ড এসে আমাকে অনেক হেল্প করছে। লাস্ট টাইমে আমার হাজব্যান্ডের গাড়িতে এরকম প্রবলেম হয়েছিল, সে ছিল ইস্ট লন্ডনে, আমি আমার বাসা থেকে 10 মাইল দূরে, সে আমাকে ফোন করছে। প্রথমে তো কয়েকটা ফ্রেন্ডকে ফোন করছিল, ওর ফ্রেন্ডগুলো সব দূরে দূরে ছিল। পরে আমি গাড়ি নিয়ে রাত 11টার সময় গিয়ে আমার গাড়ি থেকে চার্জ দিয়ে ওর গাড়ি স্টার্ট করাইছি। সো আমরা যেহেতু ঠান্ডার দেশে থাকি, অনেক সময় বিপদ হতে পারে, তাই সেফটির জন্য গাড়িতে এগুলোর দাম এতটা বেশি না, 20 পাউন্ড থেকে 50, 60, 100, 200 পাউন্ড যে যেমন নিতে পারেন, এটা রেখে দিবেন, অনেক কাজে লাগবে। আজকে আমি বুঝলাম। বাট আমার গাড়িতে চার্জার তো আছে, কিন্তু আরেকটা গাড়ি লাগছে, কিন্তু যে পোর্টেবল চার্জারগুলো আমি দেখাইলাম ওগুলোতে তো আর কারোর হেল্প ছাড়াই হচ্ছে।
আরেকটা জিনিস রিয়েলাইজ করলাম, যদি আমার হাজব্যান্ড আশেপাশে না থাকতো কিংবা সে লন্ডনে না থাকতো, মাঝে মধ্যে সে বিজনেসের কাজে বিভিন্ন কান্ট্রিতে যায়, তো তখন আমি কি করতাম, কাকে ফোন দিতাম? এগুলো নিয়ে আমি আসলে অনেক টেনশন করছি। তাহলে তার মানে হাজব্যান্ড কতটা জরুরি, কতটা কাজে লাগে। আমরা মেয়ে মানুষ অনেক কিছুতেই অ্যাডভান্স দেখাই, কিন্তু কিছু কিছু সিম্পল কাজের ক্ষেত্রে দেখা যাচ্ছে আমরা পিছিয়ে থাকি। আসলে আমরা বলতে হয়তোবা আমি পিছিয়ে থাকি, আমি শুধু বিজি থাকি আমার জব, আমার বাচ্চা কাচ্চা, আমার রান্না বান্না এগুলো নিয়ে। হ্যাঁ, অফিস আদালত সব কিছু হাজব্যান্ডই মেনটেন করে। যেমন আমি এই ড্যাশবোর্ড, আমি যখন ড্রাইভিং পাস করি 2013-এ, তখন ইঞ্জিনের A to Z আমার জানা ছিল, কিন্তু এই যে 13 থেকে এখন 22, তার মানে 9 বছর 8-9 বছর আমি খুলেও দেখি না এর ভিতরে কি আছে না আছে, সব তো ভুলে গেছি। তো কিছু কাজ না আসলে মেমোরিতে রাখা ভালো। আরেকটা কথা শেয়ার করি, 2015-এ ছিল এটা। আমার হাজব্যান্ড তখন বিজনেস পারপাস মালয়েশিয়াতে গিয়েছিল এবং ওই টাইমে 25 দিন মালয়েশিয়াতে ছিল। সো ওই সময় আমি ইস্ট লন্ডনের ব্রিক লেনে গাড়ি পার্কিং ছিল, পার্কিং থেকে বের করছি। আর ওটা আমারও একটু ফল্ট ছিল, আর একটা ইংলিশ একটা ছেলে গাড়ি নিয়ে আসছিল, আমি বের করছি। ও তো একটু, আমাদের এখানে দেখা যাচ্ছে একজন গাড়িতে যদি ভুল করে আরেকজন কিন্তু সে সতর্ক হয়ে সে তাকে সাইড দেয় কিংবা সে নিজেই স্টপ করে, সে করে নাই, তার গাড়ির সাথে ধাক্কা লাগছিল। তো আমি কি করব বুঝতে না পেরে মালয়েশিয়াতে ওকে ফোন করছি, ওর সাথে ফোনে লাইনে থেকে আমার যা একটু শর্ট আউট করে দিয়েছিল। যাই হোক, আমার এই ভিডিওটার মেইন মেসেজটা হচ্ছে, যারা ড্রাইভ করেন তারা অন্তত একটা পোর্টেবল চার্জার গাড়িতে রেখে দিবেন, যেহেতু আমরা ঠান্ডার দেশে থাকি, যখন তখন গাড়ির ব্যাটারি ডাউন হয়ে যেতে পারে। ব্যাটারি ঠিক হওয়ার পরে তারপর আমার খালার বাসায় এসেছিলাম, যেহেতু খালা মেয়ে আর আমার মেয়ে দুজন একসাথে প্রাইভেট পড়ে, ওনাদেরকে ওখান থেকে পিক আপ করে খালার বাসায় এসেছিলাম। খালা অনেক কিছু রান্না করছে, বলে খেয়ে যেতে হবে। আমি ভয়ে তো গাড়ি স্টার্ট অফ করে নাই, গেটের সামনে আমি 2 আওয়ার্সের উপরে স্টার্ট দিয়ে রেখেছিলাম, তারপর খাওয়া দাওয়া করে তারপরে যে বাসায় আসছি। তবে কিছু কিছু ক্ষেত্রে আমাকে অ্যাক্টিভ হতে হবে। হয়তো বা অনেকেই নিজের উপরে নিজেই ডিপেন্ড করে, বাট আমি কিছু কিছু ক্ষেত্রে হাজব্যান্ডের উপরে। আমার একটা লেটার আসলে আমি বাসায় কখনো খুলে দেখি না। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।